তো নেক্সট সেশনটা একটু ডিফারেন্ট। এতক্ষণ ধরে তো আমরা অনেক কথা বলছি, আমরা অনেক কিছু বলার চেষ্টা করছি বা বোঝার চেষ্টা করছি, বাট এবারে আমরা একটা শব্দ শুনবো আমরা, ঠিক আছে? শব্দ শোনার পরে সেই শব্দটা হচ্ছে খাবারের শব্দ, ফুড সাউন্ড। বাট আপনাদেরকে গেস করতে হবে যে ফুডটা কি, বাট তার চাইতেও সবার আগে গেস করতে হবে যে কে খাচ্ছে। তো কি খাচ্ছে সেটা বের করতে হবে, বাট তার চাইতে সবার আগে বের করতে হবে যে কে খাচ্ছে, এটা আপনাদেরকে বের করতে হবে। তো দ্যাটস দ্য টাস্ক। ওকে, তো আমরা এক একটা করে শব্দ প্লে করব, প্লে করার পরে আপনারা যে কেউ বলতে পারেন, চ্যাট বক্সে লিখতে পারেন, আনমিউট করে বলতে পারেন, দ্যাটস ফাইন। আমার খুব সুন্দর একটা ডিসকাশন হচ্ছে, সবাই সবাইকে রেসপেক্ট করে খুব কথা বলছি আমরা সবাই, দ্যাটস এন ফাইন এনার্জি ক্রিয়েট করছে। সো আনমিউট করে আমরা বলতেই পারি, ওটা আরো বেশি ভালো হয় আই থিঙ্ক। সো আমি সাউন্ডগুলো ছাড়া শুরু করবো, একটা করে সাউন্ড শোনার পরে আমরা একটা করে গ্যাপ দিব। সো ওই গ্যাপে আপনাদেরকে বলতে হবে বা চ্যাট বক্সে লিখতে হবে যেটা কিসের শব্দ, মানে কে খাচ্ছে এবং কি খাচ্ছে। তো সবাই কি ক্লিয়ার এই রুলসটা সম্পর্কে? ওকে, সো লেটস স্টার্ট। এটা ইঁদুরে শব্দ করছে মনে হয়। না ইঁদুরে হ্যাঁ এত ভাই, দূরে এটা খেতে পারে না। পান্ডা হচ্ছে ইয়া খাচ্ছে, Yes, বাঁশ বানর। খাচ্ছে, পান্ডা হচ্ছে বাঁশ খাচ্ছে। বাঁশ খাচ্ছে, রাইট। বাঁশের কচি বাঁশ। পান্ডা কচি বাঁশ খাচ্ছে এমনই মনে হয়, অথবা কেউ অ্যাপল খাচ্ছে। যারা বলেছেন পান্ডা বা কচি বাঁশ বা হোয়াটএভার, কাছাকাছিও যান নাই, আমরা কিসের শব্দ বা কে খেয়েছে আমরা পরে রিভিল করব, আপনারা মাথায় রাখেন। প্রথমটা এটা ছিল না, প্রথমটা ছিল একটা কুকুর, ও খাচ্ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো এটা আমরা দেখাবো পরে ভিডিওটা, আমরা পরে ফ্রেঞ্চ ফ্রাই খেতে পারে, এটাই তো জানা ছিল না। খাই যারা একটু ভালো কুকুর ওরা খায়। বড়লোক কুকুর। আমরা নেক্সট স্টেপটা শুনি। ভাত খাচ্ছে। গরু জাবর কাটতেছে নাকি? হ্যাঁ, সাউন্ডগুলো এত হ্যাঁ, ছোট sounds like. বোঝা যায় না খুব একটা, খুবই স্লাইড। হ্যাঁ, একটু চ্যালেঞ্জিং, মানে না পুরোটা মিলে কিন্তু একটা শব্দ, আমি তো অনেকক্ষণ ধরে প্লে করতেছি, পুরোটা মিলে একটা, মানে অনেকক্ষণ ধরে খাচ্ছে কাইন্ড অফ। সো এনি গেস? গরু জাবর কাটছে, কাছাকাছি আছে। গরু ঘাস খাচ্ছে। গরুর বদলে ছাগলটা বাদ দিতে হবে আর কি। ছাগল ঘাস খাচ্ছে। যাই হোক, এটা আসলে ছিল হচ্ছে একটা ঘোড়া, ও গাজর খাচ্ছিল। সো ঘোড়া গাজর খায় ভাইয়া? ঘোড়া তৃণভোজিত। আমরা নেক্সট পরেরটা শুনি, এইবার একটা খুব ইন্টারেস্টিং। একে তো ভাইয়া সাউন্ড শুনিয়ে দিচ্ছে। আচ্ছা, আমরা সবাই একটু শুনি এবার এটা। অনেক শুনেছেন, এবার বলেন। এটা শিওর কোন খরগোশে কিছু খাচ্ছে। খরগোশ, হ্যাঁ। Who said that? ইয়েস, মি। গ্রেট জব আব্দুল আওয়াল ভাই। এটা হচ্ছে Because- খরগোশ একটা তরমুজ খাচ্ছিল। খরগোশ খুব ফাস্ট খায়। এক্স্যাক্টলি, এটা খুব ফাস্ট খাচ্ছিল। ট্রু, এক্স্যাক্টলি। এইবার একটা খুব ইন্টারেস্টিং। এইটা পান্ডা হইতে পারে। এটা বাঁশ খাচ্ছে। পান্ডা বাঁশ খাচ্ছে। বাঁশ বা আখ এই জাতীয় কিছু একটা খাচ্ছে ছিলে। হয় নাই, বাঁশটা ঠিক আছে, কিন্তু কে খাচ্ছে? মানুষ। না, এটা ছিল হচ্ছে বানর, মানকি। ও খাচ্ছে বাঁশও ঠিক বলবো না, একটা লতানো টাইপের, এটা আর কি। এবার একটু বেশ ওয়াইল্ড চিন্তা করতে হবে। হ্যাঁ, বলেন। বিড়াল। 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 হয় নাই, কাছাকাছি। শুনতেই পাইনি। বাঘ বা সিংহ পানি জাতীয় লিকুইড কিছু খাচ্ছে। আমি খাচ্ছে রাতে মনে হয় কোন মাংস খাচ্ছে। না, মাংস না, লিকুইড কিছু খাচ্ছে। আচ্ছা, এটা ছিল হচ্ছে একটা পিগ, ও খাচ্ছে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি। ওকে, আমরা লাস্টটা চেষ্টা করি, ঠিক আছে? এটা একদম খুব প্রকাণ্ড চিন্তা করতে হবে আমাদেরকে। প্রকাণ্ড, তাহলে হাতি।
আগে শুনি। গন্ডার, জলহস্তি শুনতে পাচ্ছি না। ওকে, এটা ছিল হচ্ছে বেসিক্যালি হাতি ও তরমুজ খাচ্ছিল। ওকে, তো আমরা এবারে আপনাদের কাছে তো বিশ্বাসই হচ্ছে না আমার, কেন জানি মনে হচ্ছে এবার ভিডিওগুলো একটু দেখাই আপনাদেরকে, তাহলেই বুঝতে পারবেন যে কোনটা কি ছিল। সো এটা ছিল আমাদের সেই প্রথমটা, কুকুরের ফ্রেঞ্চ ফ্রাই খায়, তাও আবার সস দিয়ে। তাও সস দিয়ে, barbecue sauce দিয়ে। একরকমের না, অনেকগুলো ফ্লেভারের সস অ্যাড করে। এই যে ভাই যদি বলতো যে সস দিয়ে খায় তাহলে পারতাম এটা, বলে না দেখে পারতাম। তাও আবার ম্যাকডোনাল্ডসে। এবার ছিল হচ্ছে আমাদের সেই গাজর খাওয়ার ঘোড়া। তো তারপরে ছিল আমাদের সেই খরগোশ। আব্দুল আল ভাই, ইউ ডিড এ গ্রেট জব। থ্যাংক ইউ। And then ছিল আমাদের মানকি, and then আমাদের পিগ, and finally ছিল আমাদের এলিফ্যান্ট অর হাতি। কেউ কোনো কথা বলছেন? ওকে, থ্যাংক ইউ সো মাচ ফর অ্যাট লিস্ট দ্য ট্রাই, বিকজ ওই যে আমরা বলছিলাম না একটা মাল্টিপল ইন্টেলিজেন্স ছিল এরকম যে ভিজুয়াল স্পেশাল মানে কোনো কিছু শুধু দেখানো না, বরং তার ভিজুয়ালটা। এই কথাগুলো যখন আমরা বলছিলাম তখন কিন্তু এই যে আমাদের ভিজুয়ালি একটা কিছু চলে আসছিল, রাইট? আমরা অনেক কিছু ভাবছিলাম, চিন্তা করছিলাম যেটা কিরকম হতে পারে। সো দ্যাটস অলসো ইনক্রিজ আওয়ার অ্যাবিলিটি